Sri Guru Charana Padma Kevala Bhakti Sadma Are Banda Mui Sabadhana Mati Sri Guru Gauranga Vandhadvika Garidhari Gopinath Jaya Nityabhram Sumasitman Bhakti Siddhanta Sarsad Goswami Pasupad Ki Jaya Jaya Nityabhram Sumasitman Gavikul Sardar Goswami Maharaj Ki Jaya Jaya Nityabhram Sumasitman Satchidananda Bhakti Nath Thakur Ki Jaya Jaya Nityabhram Sumasitman Vaishnava Sarabhau Vasi Jagannath Dal Babaji Maharaj Ki Jaya Jaya Sri परिणाम संकीर्तन की जाए समवेतो भक्त बन दे की जाए गौर प्रेमान जाय से वृंदाव जय की जाए वृंदाव जय कुंज की जाए समवेतो भक्त बन दे की जाए गौर प्रेमान दे हरि हरि बोल नमो यम विष्णु पादाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमते भक्त सिद्धांत सरस्वती इति नामिने श्री वार्षभान विदेवी दयिताय कृपावधये कृष्ण सम्बन्ध विज्ञान दायिने प्रभवे नमो माधुर्योज्ज्वल प्रेमार्थ श्रीरूपानुग भक्तिद श्री गौर करुणा शक्ति विग्रहाय नमस्तुते नमस्ते गौरवाणी श्रीमूर्तये दीन तारिणे रूपानुग विरुद्धाप सिद्धांत धंत हारिणे नमो गौर किशोराय साक्षात वैराग्य मूर्तये विप्रलम्भर सम्बोधि पदाम्बुजाय ते नमो नमो भक्ति विनोदाय सच्चिदानंद नामिने गौर शक्ति स्वरूपाय रूपानुग वराय ते गौराविर्भाव भूमिस्तं निर्दिष्ट सज्जन प्रिय वैष्णव सार्वभौमसि जगन्नाथाय ते नमो वंचा कल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो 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 महावदन्याय कृष्ण प्रेम प्रदाय ते कृष्णाय कृष्ण चैतन्य नामने गौरतिशे नमो हे कृष्ण करुणा सिंधो दीनबंध जगत्पते गोपेश गोपिकाकांत राधाकांत नमस्तुते तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी प्रणमामि हरिप्रिय श्री श्याम सुंदरं कृष्णं राधालिंगित विग्रहं जशोदानंदन नवमी श्री गोपीजन वल्लभं वृंदायै तुलसी देवै प्रियायै केशवश्च विष्णु भक्ति प्रदे देवी सत्यवत्यै नमो नमः जय वृंदावनावनिपते जय सोम सोम मौले सनंदन सनातन नारदेव्य गोपीश्वर ब्रज विलासी जुगांगरी पद्मे प्रतिंग प्रजत्वनी तुरांग निरपाधिकांग में कत्तायनी महामाये महाजोगे नदिश्वरी नंदोपोषतंग देवी पोतिंग ने कुरते कुरते नम जय श्री गुरु गौरंग गंधद्विका गिरिधारी गोपीनाथ जय श्री वृंदा देवी जय श्री वृंदावन धाम धमवासी भक्त वृंद सकल जगजुक्त
Nama Brahma Jayukta Hun. Nama Brahma Shivak. Bhakta Brindaki, Bhakta Brinda Jayukta Hun. Sakal Kei Jathad Kodwagan Kari Sakal Ei Prasanna Hun. Bhakta Gosti Sahita Gauranga Jaya Jaya. Sunile Chaitanya Katha Bhakti Labbhai. Samaveta Bhakta Brindami Sakal Kei Jathad Kodwagan Kari Sakal Ei Prasanna Hun. আপনাদের কৃপা হলে কিছু ভগবত কথা জীব হয় স্ফূর্তি পাবে আপনার সকলে আমি সকলেরই কৃপা প্রার্থনা করছি আমাদের শ্রীমদ ভাগবত বলছেন ভাগবত বুঝি হেন যার আছে জ্ঞান সে না জানে কবু ভাগবতের প্রমাণ আমরা ভাগবত বুঝতে পেরেছি এই প্রকার মনে মনে যদি কোনো দম্ভ থাকে তাহলে সে কখনো ভাগবতের কোনো কথা বুঝতে পারে না সুতরাং আপনারা সকলেই আমাকে কৃপা করুন যেন মনে কোনো দম্ভ প্রবেশ না করে মায়া নানা প্রকার ছিদ্র খোঁজে মায়া নানা প্রকারের ছিদ্র খুঁজে তার মধ্যে প্রবিষ্ট হয়ে নানা রকম দুর্বুদ্ধি প্রদান করে বৈষ্ণবগণের সকল বৈষ্ণবগণের কৃপা প্রার্থনা করছি যেন আমার হৃদয়েতে কোনো প্রকার দম্ভ অহংকার প্রভৃতি মায়িক বিষয় যেন প্রবেশ না করে আপনারা সকলেই কৃপা করুন গরুড় পুরাণে শ্রী ভাগবত মাহাত্ম সম্বন্ধে বলছেন অর্থয়ং ব্রহ্মসূত্রাণাং ভারতার্থ বিনির্ণয় গায়ত্রী ভাষ্যর উপসৌ বেদার্থ পরিবৃহিত অর্থাৎ ব্রহ্মসূত্র হল বেদান্ত হল উপনিষদ এগারোখানি উপনিষদ হল ঈশ কেন কঠ প্রশ্ন মুন্ডক মাণ্ডুক্য ঐতরীয় তৈতরীয় আর ছান্দজ্ঞ বৃহদার্ণব এই তিন এগারো এই এগারোখানি উপনিষদের সার মর্ম নিয়ে ব্রহ্মসূত্র হয়েছে এই ব্রহ্মসূত্রের তাৎপর্য গ্রন্থ হলেন শ্রীমদ্ ভাগবত শ্রীমদ্ ভাগবতেও দ্বাদশ স্কন্ধের শেষে বলছেন সর্ববেদান্ত সারংহি শ্রী ভাগবতমহেশ্বরকে সমস্ত বেদ বেদান্তের সার গ্রন্থ হলেন শ্রীমদ্ ভাগবত অর্থয়ং ব্রহ্মসূত্রানন ভারতার্থ বিনির্ণয় মহাভারতের তাৎপর্য নির্ণায়ক গ্রন্থ হলেন শ্রীমদ্ ভাগবত আর ব্রহ্মগায়ত্রীর ভাষ্যস্বরূপ হলেন শ্রীমদ্ ভাগবত গায়ত্রী ব্যাখ্যা মুখেই শ্রীমদ্ ভাগবত আরম্ভ হয়েছে সেটাকে বেদমাতা গায়ত্রী তার ভাষ্যস্বরূপ ব্যাখ্যাস্বরূপ হলেন শ্রীমদ্ ভাগবত আর বলছেন বেদার্থ পরিবৃহিত বেদের তাৎপর্য প্রকৃষ্টরূপে বৃহিত সম্বর্ধিত হয়েছে এই শ্রীমদ্ ভাগবত অর্থাৎ বেদেরও তাৎপর্য গ্রন্থ শ্রীমদ্ ভাগবত সমগ্র বেদের তাৎপর্য গ্রন্থ শ্রীমদ্ ভাগবত আমরা গতকল্য বলেছিলাম যে নিগম অর্থাৎ বেদ বেদরূপ কল্পবৃক্ষের রসময় অমৃতময় ফল হলেন শ্রীমদ্ ভাগবত প্রথমে তৃতীয় মঙ্গলাচরণ শক্তিষুলোকে বলছেন নিগম কল্পতরোর গলিতং ফলং সুকমুখামৃত দ্রব সংযতং পিবত ভাগবতং রসমালয়ং মুহুরহ রসিকা ভবি ভাবুকা রস বিশেষ ভাবনা চতুর ভক্তবৃন্দ আপনারা সুখমুখামৃত দ্রব সংযুত এই নিগম কল্প বেদরূপ কল্পতরুর পরিপক্ক রসময় অখণ্ড রসময় ফলস্বরূপ যে শ্রীমদ ভাগবত তাকে পিবত পান করুন এটা বলছেন আরেকটা কথা বলেন স্কন্দপুরাণের একটি শ্লোক যে বলছেন মধুর মধুর মেতন মঙ্গলং মঙ্গলানাং সকল নিগম বললে সৎফলঙ্কিত স্বরূপম তত বলছেন যে সমস্ত বেদ কল্পলতিকার চিন্ময় নিত্য ফলস্বরূপ হলেন শ্রীমদ্ ভাগবত সুতরাং ওই ভাগবতে আবার নাম মহিমা গান করেছেন সেই ভাগবত এবং নাম এইটি হল বেদ কল্পতরুর দুইটি ফল জানাচ্ছেন একটি ফলকে পান করতে বলছেন আর একটি ফলকে কীর্তন করতে বলছেন কোন ফলটাকে পান করতে বলছেন পিবত ভাগবত রসমালয় নিগম কল্পতরের যে ভাগবত
সুখমুখামৃত দ্রব্য সংযোজন ফল বললেন, একটা ফল হলো নাম, নাম সেই নামকে কীর্তন করতে বললেন, কোনটাকে সুখমুখামৃত দ্রব্য সংযোজন শ্রীমৎ ভাগবতম কি পান করতে বলছেন, পান করতে বলছেন রসময় অখণ্ড রসময় ফল। এই শ্রীমৎ ভাগবতে গতকাল আমরা বলেছি যে প্রচ্ছিত কৈতব পরম ধর্ম বন্ধিত হয়েছে, সবই পুংসাং পর ধর্ম যত ভক্তির অধক সজে অহৈতুক প্রতিহতা জয়াত্মা সুপ্রসীদতি। এখানে বলছেন যে শ্রীমদ্ ভাগবতে অধক সজে ভক্তি অতীন্দ্রিয় যে ভগবান তাহাতে সে ভক্তিটি কী প্রকার না অহৈতুকি, কোনো হেতুরহিতা নয়, হেতুরহিতা ভক্তি, কোনো হেতুমূলা নয়, হেতুরহিতা ভক্তি। আর অপ্রতিহতা কোনো বিঘ্নের দ্বারা অভিভূত না হয়, যেটি বিঘ্নের দ্বারা অনভিভূতা এমন যে ভক্তি, সেই ভক্তি জীবমাত্রেরই পরমধর্ম। শ্রীমৎ ভাগবত ষষ্ঠ স্কন্ধে অজামিল উপাখ্যানেতে বলা হয়েছে যে এই ভক্তিটি কী প্রকার, এটি বলে একাবান এব লোকেস্মিন পুংসাং ধর্ম পরস্মৃত ভক্তিযোগ ভগবতী তন্নাম গ্রহণাদিভি। সেটা প্রকাশ করে বলছেন যে ইহলোকে ইহলোকেশ্বরের জীবমাত্রেরই পরমধর্ম, এইটি হল পরমধর্ম বলা হয়েছে একাবানে লোকেশ্বরের পুংসাং ধর্ম পরস্মৃত। আর সেইটি কী না ভক্তিযোগ ভগবানেতে ভক্তিযোগ, সেইটি সেই ভক্তিটা কী প্রকার না নাম সংকীর্তন প্রধান একাবান এব লোকেস্মিন পুংসাং ধর্ম পরস্মৃত ভক্তিযোগ ভগবতী তন্নামগ্রহণ আদিবি। তার নাম নামগ্রহণ আদি বলে বলছে নাম সংকীর্তন আদি, তার নাম সংকীর্তনই প্রধান, প্রধান ভক্তি। সেই নাম সংকীর্তন প্রধান যে ভক্তি ভক্তিযোগ তাহাই জীবমাত্রেরই পরমধর্ম। এগুলো অজামিল ওখানে বহু নামের মহিমা কীর্তন করেছেন। প্রহ্লাদ মহারাজ নবধা ভক্তির কথা বলেছেন গতকাল বলেছে, সেই নবধা ভক্তির মধ্যে নাম সংকীর্তনকেই মহাপ্রভু প্রধান বলেছেন। শ্রী সনাতন গোস্বামী পাদ নাম সংকীর্তনকে বলছেন বলিষ্ঠ শ্রেষ্ঠ সাধন, কৃষ্ণ প্রেম লাভের বলিষ্ঠ শ্রেষ্ঠ সাধন হলেন নাম সংকীর্তন। তার আরেকটা কথা বলেছেন পরমাকর্ষ মন্ত্রবত, মন্ত্র যেমন আকর্ষণ করে নিয়ে আসে, যেমন চুম্বক লোহাকে আকর্ষণ করে তেমনি মন্ত্রকে আকর্ষণ করে নিয়ে আসে, সেই প্রকার পরমাকর্ষ মন্ত্রের ন্যায় এই নাম সংকীর্তন তিনি প্রেমধর্ম প্রদান করেন না। কিন্তু সেই নাম সংকীর্তন কীভাবে করতে হবে সেইটি আজকে আমরা একটু আলোচনা করব। এই নাম গ্রহণ করতে হলে পদ্মপুরাণে বলেছেন দশটি অপরাধ শূন্য হয়ে এই নাম গ্রহণ করতে হবে। আমাদের শ্রী গুরুপাদ পন্ড যখন আমাদেরকে হরিনাম প্রদান করেন সেই সময়তে এটা বলে দিয়েছিলেন যে দশ অপরাধ শূন্য হয়ে এই নাম গ্রহণ করবে। সেই অপরাধের দশটি অপরাধের কথা পদ্মপুরাণেতে লিখিত হয়ে আছে। সেই পদ্মপুরাণের কথাটি আমি বলছি এখানেতে, যে শতাং নিন্দা নাম্ন পরমাপরাধং বিতনিতে যত খ্যাতিং জাতং কত কথম উ সহতে তৎ বিগরহাম। এটি হল প্রথম নিন্দা। শতাং নিন্দা সাধু নিন্দা, বিশেষভাবে বৈষ্ণব নিন্দা, নাম্ন পরমাপরাধং বিতনিতে বিস্তার করে, নামের পরমাপরাধ বিস্তার করে, অর্থাৎ বৈষ্ণবরাধটি ভয়ানক সাংঘাতিক অপরাধ, সেটি বলছেন। কেন না যিনি নাম মাহাত্ম্য প্রচারক, যে ভক্ত বৈষ্ণব বিষ্ণু ভক্ত, সেই তার যদি নিন্দা করা যায়, নাম বলছেন আমি তোমাকে কী প্রকারে কৃপা করি, যত খ্যাতিং জাতং কথম কথম উ সহজে তৎ বিগরহাম, যার থেকে নামের মহিমা প্রচারিত হয়, যে বৈষ্ণব থেকে বৈষ্ণবের মুখ দ্বারা নামের মহিমা প্রচারিত হয়, সেই তাকে যদি তুমি নিন্দা করো, নাম বলছেন তবে তোমাকে আমি কী করে কৃপা করব,
Satang Ninda Namna Parma Pradhan Vitanasya Jata Khyatim Jatam Katam U Sahati Tad Vigaram. Sutrang Vaishnavarat Thake Vishen Bhavi Amadiyoke Sabdhan Hoite Habe. Amar Sri Rupa Goswami Prabhu, Chunan Mahaprabhu, Sri Rupa Goswami Prabhu ke Prayag Dashashrame Ghate ke Shikha Pradhan Kori Chilen. তাকে রূপশিক্ষা বলে চৈতন্য চরিতামৃতে প্রচারিত যেমন সনাতন শিক্ষা কাশী দশাশ্রমের ঘাটে সেই রূপশিক্ষার স্থল হল প্রয়াগ দশাশ্রমের ঘাটে সেই রূপশিক্ষা আরম্ভ করছেন ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ মালি হইয়া সেই বীজ করে আরোপণ শ্রবণ কীর্তন জবে করে সেচন উপজিয়া বারে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায় বিরজা ব্রহ্মলোক ভেদি পরব্রহ্ম পায় মালি হইয়া সেই বীজ করে শ্রবণ কীর্তন জবে করে হ্যাঁ বলেছি উপজিয়া বারে লতা ব্রহ্মাণ্ড ভেদি যায় বিরজা ব্রহ্মলোক ভেদি পরব্রহ্ম পায় তদুপরি যায় লতা গোলোক বৃন্দাবন কৃষ্ণচরণ কল্পবৃক্ষ করে আরোহণ এর মধ্যে বিশেষভাবে সাবধান করছেন যদি বৈষ্ণব অপরাধ উঠে হাতি মাতা উপরে বা ছিন্ডে তার শুকি যায় পাতা সুতরাং বৈষ্ণব অপরাধ থেকে বিশেষভাবে সাবধান হতে হবে যাকে মত্তহস্তির সঙ্গে তুলনা করছেন মত্তহস্তি সে যেমন লতা সব ছিঁড়ে ফেলে দেয় সেই প্রকার যে বৈষ্ণব অপরাধ যে মত্তহস্তি সেই ভক্তিলতাকে আক্রমণ করে ভক্তিলতাকে একেবারে উপড়িয়ে ফেলে দিতে পারে না ছিন্ডে ভিন্ন করে যায় সুতরাং তাতে ভক্তি বাধা পায় ভক্তির আত্মা নিত্যাবৃত্তি যদিও তাকে একবার উড়িয়ে ফেলা যায় না কিন্তু ওতে ভক্তিবৃত্তি স্তব্ধ করে দেয় সেইটাই হলো সাংঘাতিক বড় সাংঘাতিক অবতার সুতরাং এই জন্যে বৈষ্ণবরাজ থেকে বিশেষভাবে সাবধান হতে বলছেন সাধককে যে যখন এই লতা উড়বে সেই সময়তে মত্তহস্তির স্বরূপ বৈষ্ণবরাজ যেন কোনো রকমের ওই ভক্তিলতাকে আক্রমণ না করে বৈষ্ণবে অপরাধটা কি প্রকারে হয় আমি দু একটা দৃষ্টান্ত দিচ্ছি বৈষ্ণবের জাতি বুদ্ধি একটা অপরাধের বিষয় মহাপ্রভুই বলছেন কিবা বিপ্র কিবা নাসি শূদ্র কেন নয় যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয় গুরুদেবের প্রধান লক্ষণ হল কৃষ্ণ তত্ত্ব ব্যক্তিত্ব তিনি ব্রাহ্মণী হন যে কোনো বর্ণ বা যে কোনো আশ্রমে তিনি থাকুন না কেন তিনি যদি কৃষ্ণ তত্ত্ববিদ হন তাহলে তাঁরই গুরুত্ব এটা স্বীকার করতে হবে আর বৈষ্ণবের কথা বলছেন নিচ জাতি নহে কৃষ্ণ ভজনে অযোগ্য সৎকুল বিপ্র নহে ভজনের যোগ্য যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড় কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার বর্ণাশ্রম ধর্মের কোন বিচার কৃষ্ণ ভজনের মধ্যে নাই যদি আমরা সেই বৈষ্ণবে জাতিবুদ্ধ করতে যাই বৈষ্ণবের লেখাপড়া কতটুকু জানেন না জানেন এই দেখতে যাই তার কতটুকু টাকা পয়সা কি আছে না আছে দেখতে যাই সমাজে তার কি প্রকারই আছে দেখতে যাই এ তো আমাদের বৈষ্ণব বিচার হবে না বৈষ্ণবের চরণে অপরাধ করে ফেলে দেব যে কোনো কুলে বৈষ্ণব জন্মগ্রহণ করতে পারেন কিন্তু তাকে ওই সমস্ত সব কুলধন নিয়ে এই সমাজ বিচার করতে হবে না সেটা বলছেন তথাপি ও সর্ববন্ধ সর্বশাস্ত্রী কহে তিনি সকলের বন্ধনীয় তিনি চণ্ডাল কুলে উদ্ভূত হলেও তিনি সদ্গুরু পাদাশ্রয়ে যদি বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হয়ে তিনি যদি বিষ্ণু পূজা পরায়ণ হন তাহলে তাঁর বৈষ্ণবতা স্বীকার্য এটা শাস্ত্রেও বলছেন গৃহীত বিষ্ণু দীক্ষাক বিষ্ণু পূজা পরোনর বৈষ্ণব অভিহিত অভিজ্ঞই ঋতরস্মাৎ অবৈষ্ণব তিনি শূদ্রকুলে উদ্ভূত হলেও তিনি যদি এই প্রকারের দীক্ষা গ্রহণ করেন বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করে বিষ্ণু পূজা পরায়ণ হন তবে তাকে বৈষ্ণব বলে স্বীকার করতে হবে তিনি যেহেতু ব্রাহ্মণে তার কুলে জন্মগ্রহণ করেছেন
তার বিষ্ণু পূজায় কোনো অধিকার নাই, শালগ্রাম শিলা অর্থে কোনো অধিকার নাই, এ সমস্ত নানা রকম সব প্রশ্ন যারা ব্রাহ্মণে তার ইতিবাদে যারা ব্রাহ্মণের মধ্যে মাত্র ব্রাহ্মণ প্রভৃতি আছেন তারা সব নানা প্রকার আপত্তি উত্থাপন করেন যে কেন শূদ্র তারা কেন শালগ্রাম স্পর্শ করবে, এই সমস্ত আপত্তি। এটা হরিভক্তি বিলাসে স্পষ্ট করে লিখেছেন সনাতন গোস্বামী, যেখানে দেখবেন যে শালগ্রাম শিলা পূজাং বিনা যে অষ্টাতি কিঞ্চন সচাণ্ডালাদি বিষ্ঠায়ং আকল্পং জায়তে কৃমি, যে তার অর্থ হলেই শালগ্রাম শিলা পূজা ব্যতীত যিনি কিছু গ্রহণ খান, যিনি গ্রহণ করেন খান, তিনি চণ্ডালাদি বিষ্ঠায় কল্পকাল পর্যন্ত কৃমিকীট হয়ে জন্মগ্রহণ করেন। শালগ্রাম শিলা পূজাং বিনা যে অষ্টাতি কিঞ্চন সচাণ্ডালাদি বিষ্ঠায়ং আকল্পং জায়তে কৃমি। এখন এই শ্লোকে এবং এইরকম আরও আরও দু একটা শ্লোক আছে, তারই টিকায় সনাতন গোস্বামী প্রভু লিখছেন যে ব্রাহ্মণেরা যে বলেন স্ত্রী শূদ্র কর সংস্পর্শ বজ্রপাত সমভাবে, সুতরাং স্ত্রী শূদ্র এবং দ্বিজবন্ধু এই সমস্ত দ্বিজাধম এই যুগকে শালগ্রাম শিলা পূজা পূজার অধিকার নাই, পূজা করতে দেবে না। কিন্তু তার ইয়েতে বলছেন সনাতন গোস্বামী ঠাকুর যে হ্যাঁ হতে পারে শূদ্রকে, শূদ্র যদি এরকম স্পর্শ করে তাহলে বজ্রপাত হোক, কিন্তু সেই শূদ্র কুলোদ্ভূত ব্যক্তি তিনি যদি সদ্গুরু পদাশ্রয়ে বিষ্ণু মন্ত্র দীক্ষা লাভ করেন এবং বিষ্ণু পূজা পরায়ণ হন তাহলে তাঁর শালগ্রাম স্পর্শে কোনো নিষেধ নাই, শাস্ত্রে কোনো নিষেধ নাই। আরও অনেক সমস্ত শাস্ত্রে বিচার অবলম্বন করে সনাতন গোস্বামী সেখানে প্রমাণ করেছেন। আপনারা হরিভক্তি বিলাসেতে এই শ্লোকটির টিকা কৃপাপূর্বক অনুসন্ধান করবেন। শ্রীমন মহাপ্রভু তুমি আত্মার বিচারই গ্রহণ করছেন, আমার গ্রহণের আদর্শ প্রদর্শন করছেন আত্মবিচারে। মহাপ্রভু নিজে বলছেন না হং অহং হলেন আত্মা, না হং বিপ্র ন চ নরপতির না বি বৈশ্য ন শূদ্র, না হং বর্ণী ন চ গৃহপতির ন বনস্থ জ্যোতির্বা, কিন্তু প্রজ্ঞন নিখিল পরমানন্দ পূর্ণামৃতাব্ধের গোপীভর্তুপদ কমলর দাস দাসানুদাস। জীবাত্মার স্বরূপের পরিচয় এই, তিনি গোপীভর্তা গোপীরমণ শ্রীকৃষ্ণ গোপীনাথ তাঁর দাসের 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 দাস। যতদিন পর্যন্ত তার এই প্রকার অনুভূতিটা না হয় আত্মার তত্ত্বজ্ঞান এই প্রকারের অনুভব না করতে পারে জীব, ততক্ষণ পর্যন্ত তার অন্য রকমের বিচার হতে পারে। কিন্তু যখন জীব জীবের স্বরূপের বিচার এসে যায় যে আমি অর্থাৎ আত্মা ব্রাহ্মণ নয়, শত্রু ক্ষত্রিয় নয়, বৈশ্য নয়, শূদ্র নয়, আত্মা ব্রহ্মচারী নয়, গৃহস্থ নয়, বানপ্রস্থ নয়, সন্ন্যাসী নয়, আত্মা কে না গোপীনাথ শ্রীকৃষ্ণের দাসের দাসের দাস, তা আমি কী সর্বনাশ করেছি, আমি সেই কৃষ্ণ পাপমন ভুলে গিয়ে আমি কী করেছি। যখন তার এই প্রকার অনুতাপ আসে সেই অনুতাপেতে যখন তার সেই অনুতাপেতে তার সমস্ত সে সব শুদ্ধ হয়ে যায়, তার আর অশুদ্ধতা থাকে না। যখন জীবের অনুতাপ আসে মহাপ্রভু সনাতন গোস্বামীকে উপলক্ষ করে বলছেন জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণের তথা শক্তি ভেদাভেদ প্রকাশ। জীবের স্বরূপ বিচার যখন জীবের মনের মধ্যে আসে এবং তার জন্য তার অনুতাপ আসে, কেন বা ভজিন মায়া করে হায় হায়, এই রকম হায় হায় যখন তার মনের মধ্যে অনুতাপ আসে তখন কৃষ্ণ তারে দেন তীর্থক্তির বল, মায়া আকর্ষণ ছাড়ে হইয়া দুর্বল। এটা শ্রীমান মহাপ্রভু তিনি কোনো কৃষ্ণ ভজনে জাতকুলের বিচার কিছু করেন নাই, শুধু দেখা যাচ্ছে কেন করেন নাই না, জীবাত্মা নিয়েই তো সব সমস্ত বিচার আমাদের। এই এই শরীরটা নিয়ে আমরা এ কথা বলতে যে এই কথা মন্ত্রী মনে করতে যে এই শরীরটাই বুঝি আত্মা, তা তো নয়। এই শরীরটার মধ্যে সেই আত্মা বলতে একটি সূক্ষ্ম জ্যোতির মতন একটি আছে, সেইটি থাকার জন্যে এই সমস্ত সব কর্ম করছে, এগুলো সব কর্ম করছে। তো সেইটি
যখন মানুষের অনুভূতির বিষয়ে যে আমি অর্থাৎ আত্মা আমি কৃষ্ণ দাসানুদার, তখন তো তার আর অশুদ্ধতা থাকে না। তো সেই জন্য বলছেন, অর্চে বিষ্ণু শিলাধীর গুরুসু নরমতির বৈষ্ণবের জাতিবুদ্ধির বিষ্ণুর বা বৈষ্ণবানাং কলিমালমসনে পাদতির চম্ববুদ্ধি, শ্রী বিষ্ণুর নামনি মন্ত্রে সকল কলুষহে শব্দ সামান্য বুদ্ধি, বিষ্ণু সর্বেশ্বরে সেই তদিতর সমধীর্যস্ব বা নারকীশ। এরা নরকে নরকগতি লাভ করেন, নারকীয় বিচার এটি বল দেখাতেন। অর্চনীয় যে বিষ্ণুমূর্তি, তাতে যদি শিলাবুদ্ধি সাধারণ পাথর বুদ্ধি যদি করা যায়, শালগ্রামে পাথর বুদ্ধি যদি করা যায়, গিরিধারীতে পাথর বুদ্ধি যদি করা যায়, গোবর্ধন শিলাতে পাথর বুদ্ধি করা যায়, তাহলে নরকগতির বিচার হয়ে গেল তার নরকগতি। এই অর্চে বিষ্ণু শিলাধীর গুরুসু নরমতি, গুরুদেবেতে সদ্গুরু পাত্রায় করে গুরুতে যদি মনুষ্য বুদ্ধি মানো যে ও ইনি ব্রাহ্মণ নয়, তা ইনি তো পাথর উঠে করে খাওয়া যাবে না। এই সমস্ত নানা রঙ সব কদর্য বিচার আসে মানুষের, তাহলে তার গুরুপাদশ্রয় তো চলেই গেল। গুরুতে অবজ্ঞা করে ভগবান তার প্রতি চিরকালের জন্য অসন্তুষ্ট হলেন। কেননা শুধু আমরা বিপ্রের উপাখ্যান আমরা দেখতে পাই, মহাপ্রভু বলছেন, কৃষ্ণ বলছেন সুদামার সখাকে, তার গলা ধরে বলছেন যে ভাই নাহম ইজ্জা প্রজাতির ভাঙ তপসৌপ সমীন বা তুষ্যাং সর্বভূতাত্মা গুরু শুশ্রূষয়াজতা। আমি গুরু সেবার দ্বারা যেমন প্রীত হই, এমন আমি এই সমস্ত বর্ণাশ্রম ধর্ম সুষ্ঠু হয়ে পালন করলে তাতে আমি সন্তুষ্ট হই না। নিজে নিজে গুরু সেবার আদর্শ প্রদর্শন করলেন স্বয়ং ভগবান। শুধু আমার বিপ্রের সঙ্গে সারা রাত সমস্ত বিকেলবেলা গিয়েছেন, মস্ত বড় একটা কাঠের বোঝা নিয়েছেন, কাঠের বোঝা নিয়ে বাড়ি আসবেন সন্ধ্যের আগেই। এর মধ্যে একবার আকাশ ঘন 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 ঘটাচ্ছন্ন হয়ে গেল, হয়ে যেয়ে সমস্ত সব বনভূমি প্লাবিত হয়ে গেল। শুধু জল বৃষ্টি নয়, তার সঙ্গে শিলাবৃষ্টি ঝড় এই সমস্ত সব হয়ে সব সারা দিন সেই কাঠের বোঝা মাথায় করে সারা রাত্রি দুই শথা মনে কৃষ্ণ সুদামাকে বলছেন, ভাই তোর মনে আছে এই কথা? তো হ্যাঁ, কেন মনে থাকবে না ভাই? এই সারা রাত্রে স্বয়ং ভগবান কৃষ্ণ, তিনি অনন্ত করি বিশ্ব ব্রহ্মাণ্ডের কারণ কারণ যিনি, সর্বকারণ কারণ যিনি, তিনি আমাদের এই আদর্শ প্রদর্শন করছেন। কেন নয়, গুরুতে যদি কোনো প্রকার মর্তবুদ্ধি হয়ে যায় তাহলে সর্বনাশ হয়ে যাবে, তাহলে আর সাধন ভজন কিচ্ছু হবে না, এটি বলছেন। কিন্তু অবশ্য আমি এই কথা বলছি, আপনারা বলবেন যে ও ওনার গুরুর এটা মহিমা ইয়ে করবার জন্য, ওর নিজে পুজো নেবার জন্য বাড়ি ইচ্ছে, তা নয়। তত্ত্বটা আমি বলছি, তত্ত্বটা বলছি, গুরুতে যদি কোনো প্রকার মর্ত মরণশীল মানব বুদ্ধি এসে যায় তাহলে সাধন ভজন সব ভরসাস্বাদ হয়ে গেল, কিছুই তাই। এই জন্য ভগবান বিশেষ করে ওই কাঠের বোঝা মাথায় নিয়ে সারা রাত ওর জলে ভিজেছেন আর দেখেছেন, তিনি যে স্বয়ং ভগবান, তিনিও কাঠের বোঝাটা ঝুলিয়ে রাখতে পারতেন না, কেন আর উমর দেখালেন? এই প্রকার গুরুতে যদি নরম মনুষ্য বুদ্ধি এসে যায়, সাধারণ মানুষের মতন বুদ্ধি যদি এসে যায়, তাহলে তার সর্বনাশ নরকগতি হয়। অর্থে বিষ্ণু শিলাদির গুরু নরমতির বৈষ্ণবের জাতিবুদ্ধি, যেতে কুলে বৈষ্ণবের জন্মকালে নহে, তথাপিও সর্ববন্দ পূজনীয় সর্বশাস্ত্রী করে যে কোনো কুলে উদ্ভূত হতে পারেন। তাহলে এখানে ইউরোপ আফ্রিকা আমেরিকা বাদ তো যাচ্ছে না, পৃথিবীতে আছে যত নগরাদিগ্রাম, সর্বত্র প্রচার হোক মার নাম। মহাপ্রভু যদি ওদিকে যদি ঘৃণা থাকতো, দাদা আমি বামনের ছেলে, আমি ওদের জল হাত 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 জল খাবো কেন, ওদের করবো কেন, ওদের কাছে মন্ত্র দেবো কেন, তাই মহাপ্রভু তো সে বিচার করেন নাই। মহাপ্রভু বিচার তিনি অবেন ফেলছেন, তার মতো এক প্রকার উদার উদার বিচার কোনো অবতারে প্রদর্শিত হয় নাই। তর্চে বিষ্ণু শিলাদির গুরুসু নরমতির বৈষ্ণবী জাতিবুদ্ধি, এমন বৈষ্ণবীতে যদি কোনো প্রকার জাতিবুদ্ধি করা যায়, উনি ব্রাহ্মণ বৈষ্ণব, উনি শূদ্র বৈষ্ণব, উনি ব্রাহ্মণ বৈষ্ণবের পাপের একটু উচ্চিত নেওয়া যেতে পারে, আর শূদ্র বৈষ্ণব হ্যাঁ প্রণাম করে যেতে যাবে যাবে। এরকম মানুষের সব বিচার ভিতর ভিতরে আছে, সেগুলো সমস্ত সব হলো সব সাংঘাতিক বিচার, তাতেও নরকগতি অবশ্যম্ভাবে হয়ে যাবে, সুতরাং খুব সাবধান হতে হবে। তারপরে বলছেন, বিষ্ণুর বা বৈষ্ণবানাং কলিমালমথনে পাদতির চম্ববুদ্ধি, বিষ্ণু বা বৈষ্ণবের
করিমলম মথনকারী, করিমলম বিনাশী, যে পাদতীর্থ, যে চরণ জল, তাকে যদি ওই প্রকারকে জাতিবুদ্ধি করা যায় তাহলে নরকগতি অবশ্যম্ভাবী। বিষ্ণু বা বৈষ্ণবানাং করিমল মথনে পাদতীর্থ বুদ্ধি। হ্যাঁ, সাধারণ জল, সাধারণ জল বুদ্ধি হয় যদি তাহলে সর্বনাশ। তারপরে বলছেন যে সেই বিষ্ণুর নাম মন্ত্র হলো সকল কলুষ বিনাশী। সেই নাম মন্ত্রে যদি সাধারণ শব্দ বিচার হয়ে যায় তাহলে নরকগতি। তারপর চতুর্থ লাইনে বলছেন যে বিষ্ণু সর্বেশ্বরেশ্বর, বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণ তিনি সর্বেশ্বরেশ্বর, তিনি তাকে যদি অন্যান্য দেবতার সঙ্গে তাকে সমান জ্ঞান করা যায় তাহলে নরকগতি অবশ্যম্ভাবী। মহাপ্রভুর এই আত্মবিচারটি আমাদের বিশেষভাবে গ্রহণীয়। এই আত্মবিচারেই তিনি সর্বত্র তিনি প্রেম ফল বিতরণ করতে বলেছেন। সেই আমরা চৈতন্য চরিতামৃতের আদি অষ্টম কি অষ্টম পরিচ্ছদে বোধহয় হবে যে মহাপ্রভু প্রেম ফলের বাগান করেছেন, নিজে মালি হয়েছেন, হয়ে নবদ্বীপে প্রেম ফলের বাগান করেছেন। প্রেম ফল পাকি পরে মালি আস্বাদ হয়, আর তিনি মালি প্রেম পক্ক প্রেম ফল তিনি আস্বাদন করছেন আর বলছেন, একা মালি আমি কাহা কাহা যাবো, একা বা কত ফল পাড়িয়া বিলাব, অতএব মালি আজ্ঞা দিলা সবাকারে, যাহা তাহা প্রেম ফল দেহ যারে তারে, খাইয়া হোক লোক অজরে অমরে, সুখী হইয়া লোক মর গাহিলে কীর্তি ইত্যাদি। ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি করো পরোপকার। নিজে প্রেম ফল আস্বাদন করো, করে প্রেম ফল বিতরণ করো, তাতে কোনো জাতিকুলের বিচার করতে হবে করবার কথা মহাপ্রভু বলছেন না। এই প্রকারকে বৈষ্ণব অপরাধের সম্বন্ধে বলে যে বৈষ্ণবের সম্বন্ধে এই কথাটা বললাম কীরকম করে অপরাধ হয়, এইটা বলতে গিয়ে কটা কথা একটু বেড়ে গেল। তারপরে বলছেন, শতাং নিন্দা নাম না পারম অপরাধং বিতনতে যত খ্যাতি জাতং কত মূ সহজে তত বিঘর হন। অর্থাৎ একটা আছে যে পরম মঙ্গলময় যে বিষ্ণু, তার নাম রূপ গুণলীলাদি বিষ্ণু থেকে পৃথক নয়। আর একটা অর্থ হয়েছে যে শিব একটা জায়গায় মঙ্গলময় বলা হয়েছে, মঙ্গলময় বিষ্ণুর যে নাম রূপ গুণলীলা বিষ্ণুর থেকে পৃথক নয়, এই একটা অর্থ। আর একটা হচ্ছে শিবাদি দেবতাকে বিষ্ণুর থেকে স্বতন্ত্র জ্ঞান করতে হবে না। কীরকম জ্ঞান করতে হবে না, শিবাদি দেবতা ব্রহ্মা শিব প্রভৃতি দেবতা তারা সকলেই কৃষ্ণ কিঙ্কর, মানে শিব আবার বৈষ্ণবান আমি তো তা সম্ভব, শিবের বৈষ্ণবতা অধিক রূপে বিচার করা হয়েছে। এই যে শিবস্বী বিষ্ণুর গুণনামাদি সকল ধিয়া ভিন্নং পশ্যে, সকল হরিনামাহিত কর, যিনি শিবকে বিষ্ণুর থেকে একটা পৃথক ঈশ্বর জ্ঞান করেন, যেমন স্মার্তেরা তাঁরা পঞ্চপাশকী, পাঁচজন দেবতাকে তাঁরা পরমেশ্বর বলেন, সূর্য পরমেশ্বর, গণেশ পরমেশ্বর, শিব পরমেশ্বর, শক্তি পরমেশ্বর, বিষ্ণু পরমেশ্বর। কিন্তু আমাদের বলা হয় যে বিষ্ণুই পরাত্মার বস্তু, যারা বিষ্ণুকে অন্য দেবতার সঙ্গে সমান জ্ঞান করবে তারা পাষণ্ডী হয়ে যাবে, একথা বলছেন। হরিরেব সদারাধ্য সর্বদেবের সরেশ্বর ইতরে ব্রহ্মরুদ্রুদ্রাধ্য নাবজ্ঞা কদাচন, হরি নিত্যারাধ্য কিন্তু ব্রহ্মরুদ্র দেবতা তাঁরই সেবক হয়ে তাঁরই কৈঙ্কর্য করছেন, সুতরাং তাঁদের কখনো অবজ্ঞা করতে হবে না। কিন্তু যস্ত নারায়ণং দেবং ব্রহ্মরুদ্রাদি দৈবতই সমত্বে নৈব বিক্ষেত স্বপাষণ্ডী ভাবে ধ্রুবং, কিন্তু নারায়ণের সঙ্গে ব্রহ্মরুদ্রাদি দেবতাকে যদি এক সিংহাসনে একমত বিচার করা যায় তাহলে তাকে পাষণ্ডী হতে হবে, তাকে কিছু কিছু ব্রহ্মরুদ্রাদি তারা কৃষ্ণের কিঙ্কর, এই বিচারেতে কোনো দোষ হবে না, তারা কৃষ্ণ কিঙ্কর, কৃষ্ণ সেবক। তারপরে হয়েছে গুরুর অবজ্ঞা শ্রুতিশস্ত্র নিন্দনং তথার্থবাদ হরিনামনি কল্পনাম, গুরুর অবজ্ঞা গুরুবজ্ঞার কথা আমাদের অনেক বলা হয়ে গেল। গুরুপাদ পদ্মকে সাধারণ মরণশীল মানব বুদ্ধি করতে হবে না, তিনি কী প্রকার তো আপনারা সকলেই জানেন, আমি একটু মনে করিয়ে দিচ্ছি। যেমন বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তিনি গুরুবস্তাকে বলছেন যে সাক্ষাৎ ধরিত্রেণ সমস্ত শাস্ত্রের উক্ত তথা ভাববতে বসাধি, কিন্তু প্রভুর যা প্রিয় বৈতস্য বন্দে গুরু শ্রী চরণ অরবিন্দম, যে গুরুদেবকে সাক্ষাৎ ভগবান অবতার নয়,
স্বয়ং অবতারী, স্বয়ং ভগবান ব্রজেন্দ্রনন্দন, সেই কৃষ্ণই যন্ত্র বিষয় বিগ্রহ কৃষ্ণই, তিনি গুরুরূপে অবতীর্ণ হন। কীভাবেতে? না, কৃষ্ণ হলেন বিষয় বিগ্রহ, সেই বিষয় বিগ্রহ কৃষ্ণই আজ আশ্রয় বিগ্রহ ভক্তরূপ ধারণ করে তিনি অবতীর্ণ হয়েছেন আমাকে নিজে আচরণ করে শিক্ষা দেবার জন্য। শ্রীবিক্রমারাধন নিত্য নানা শৃঙ্গারতন মন্দির মার্জনাদ যুক্তস্য ভক্তাংশ নির্জন যত বিবন্দে গুরু শ্রীচরণ অরবিন্দ ইত্যাদি, নিজের আচরণ করে দেবকে শিক্ষা দিচ্ছেন গুরুদেব। সুতরাং সে তিনি সেই গুরু, আমার গুরু চিন্তা করবেন, শিষ্য এবার চিন্তা করবেন যে সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, ভগবান অবতারী কৃষ্ণ, তিনি আমার গুরুরূপ ধারণ করে আমার সম্মুখে বসে আছেন। আমরা গুরুদেবকে প্রণাম করি, প্রভুবাদকে প্রণাম করি। শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তুতে, শ্রী গৌরের করুণা শক্তি আজ গুরুরূপে বিগ্রহ ধারণ করেছেন, মূর্ত হয়েছেন গুরুরূপে। এই হল কোন, সুতরাং কোন প্রকারেতে যেন সেই গুরুতে আমাদের মর্তবুদ্ধি না এসে যায়, আমরা যেন বলি সেব্য ভগবান আর সেবক ভগবান, গুরুদেব হলেন সেবক ভগবান। গুরুর অবজ্ঞা শ্রুতিশাস্ত্র নিন্দনম, শ্রুতিশাস্ত্র যে নাম মাহাত্ম সূচক যে সমস্ত শাস্ত্র আছে তাকে অনাদর করতে নিষেধ করে দিচ্ছেন, শ্রুতিশাস্ত্র নিন্দনম। আর অর্থবাদ, শ্রুতি শ্রুতি হল বেদাদি শাস্ত্র, বেদ উপনিষদ প্রভৃতি, অবজ্ঞা যদি কোন অনাদর করা যায়। একটা আমার প্রশ্ন হয়ে গেল যে সাধুগুরু শাস্ত্রের মধ্যে শাস্ত্রটাই হচ্ছে একমাত্র যে পতন হয় না, মানে ভুল ভ্রান্তি হয় না, তিনটে ইয়ের মধ্যে গুরুজন নাম মাহাত্ম লিখেছেন সেখানেতে, শ্রুতি শ্রুতি বিদ্যার সংবাদে সমস্ত নাম নাম মাহাত্ম লেখা লেখা আছে। সেই সমস্ত শাস্ত্রে অনাদর না করা তাহলে নামের চরণ অপরাধ হয়ে যায়। আর কিছু বলুন না, শ্রুতি শাস্ত্র নিন্দনম, তথার্থবাদ হরিনাম নিকল্পনম, অর্থবাদ মানে নামের মহিমাকে অতিস্তুতি জ্ঞান করা, নামের মহিমাকে অতিস্তুতি জ্ঞান করা, যে এক কৃষ্ণ নামে কেউ বললেন যে এক কৃষ্ণ নামে যত পাপ হরে পাপের কি সাধ্য আছে তত পাপ করে, নামের নাম শ্রীরাম কৃষ্ণ, হ্যাঁ তাকে হতে পারে, নাম সর্বশক্তিমান, তিনি সব করতে পারেন, সে নাম একটা সাধারণ সাধারণ নামের মতন নয়। এইটা মানুষ বুঝতে ভুল করে, ভুল করে এই নামকে একটা অনাদর সূচক একটা ইয়ে করে। যেমন অনেকের মধ্যে দেখতে পাই প্রায় বা বেটে ছেলেরও প্রায় হরিনামের মালায় হাতে হাতে এরম করছে, অন্যকে চিন্তা করছে, কথা অন্য অন্য কথা বলছে, কথা বলতে বলতে এরম নাম করছে, তারপরে বলছে এত নাম করলাম তো নামে কিছু হলো না, নামই তো হলো না, যার নাম করব তার তো একটা স্মরণ দরকার। এই জন্য মহাপ্রভু বললেন মনে চিন্ত কৃষ্ণ মাতা মুখে বল হরি, মনেও তো মুখ চিন্তা করতে হবে, কৃষ্ণের নাম করছে আমি কৃষ্ণ চিন্তা করতে হবে, তো মুখে হরি বলতে হবে, শুধু হরি হরি বললাম আর মুখে নাম মনে নানা চিন্তা করলাম তাহলে শুদ্ধ নাম কি করে হবে, তারপরে কিছু হলো না বলে তখন নামের যত দোষ, নামটা যেন কিছু নয় একটা ইয়ে, আগে মঞ্জুরি ভজন নেওয়ার জন্য বড় ব্যস্ততা, নামেতে অনুরাগ হলো না, মঞ্জুরি ভজনে কি করে অনুরাগ হবে, তখন এই মঞ্জুরিকে দেখতে হবে একটা প্রাকৃত স্ত্রী, স্ত্রীলোক, এসব সর্বনাশ হয়ে যাবে, হয় অকাল থেকে সর্বনাশ। অনন্ত দেব তার অনন্ত বদনে নামের মাহাত্ম্য বর্ণন করে শেষ করতে পারেন না, আর সেই নামের মাহাত্ম্যে যে সামান্য একটা বলা যায় এক কৃষ্ণ নামে যত পাপ হরে পাপের কি সাধ্য হয় তত পাপ করে, আমরা ওটা বিশ্বাস করতে পারলাম না, না করে একটা নামের চরণ অপরাধ করে বসলাম। নাম সবই সর্বশক্তিমান, যে নাম কৃষ্ণ তার নামে যে সর্বশক্তি দিয়েছেন, সর্বশক্তি মান তিনি আমাদের সিদ্ধি দান করতে পারেন, ইহা হইতে মহাপ্রভুই বলছেন ইহা হয়তো সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলো এতে বিঘ্নহি হর, কি ভজনে কি স্মরণে কি বা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে, তথার্থবাদ হরিনাম নি কল্পনাম,
হরিনামেতে কাল্পনিক অর্থ করা। এক সময়তে বল্লভ ভট্ট তিনি মহাপ্রভুর কাছে বলছেন, আমি হরিনামের একটু অর্থ করেছি। তো মহাপ্রভু বলছেন, কৃষ্ণনামের বহু অর্থ নাহি মানি, শ্যাম সুন্দর যশোদানন্দন এই মাত্র জানি। অন্যরকম অর্থ মহাপ্রভু সেখানেতে করছেন না। সেখানে বলছেন, আমি জানি যে কৃষ্ণ তিনি শ্যাম সুন্দর যশোদানন্দন আমি এই মাত্র জানি, অন্য অর্থ আমি স্বীকার করি না। আরো অনেক বলেন, যেটা কাল্পনিক, সোনানারম কাল্পনিক অর্থ করেন। আর বলেন যে সব কল্পনা প্রসিত, যারা মায়াবাদী তারা তো নাম রূপ গুণ লীলা সব স্বীকার করেন না। এই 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 প্রকারের অবস্থা। তো তথার্থবাদী হরিনামনি কল্পনম। তারপরে পরবর্তী হলো, নাম্ন বলাদ্যশ্বহী পাপবুদ্ধির নবিদ্যযতস্য জমের হি শুদ্ধি। নাম বলে পাপাচরণ। আমি দিনের বেলায় পাপ করব, রাত্রিবেলা নাম করে শোধ দেব, বা রাত্রিবেলা পাপ করব, দিনের বেলা নাম করে শোধ দেব। এই একে বলে নাম বলে পাপাচরণ। তো এই প্রকারে এটা হলো অপরাধের মধ্যে, নাম্ন বলাদ্যশ্বহী তার জম নিয়ম আসন প্রাণায় এ সমস্ত দ্বারা তার শুদ্ধি কখনো হয় না। নাম বলে পাপাচরণ একটা অপরাধের মধ্যে, বিশেষ অপরাধের মধ্যে। তারপরে বলছেন, ধর্ম ব্রত ত্যাগাদি সর্বক্রিয় শুভক্রিয়ার সাম্য, এই যে সমান জ্ঞান করা, এটা হলো প্রমাদ অপরাধ। সর্বশুভ ধর্ম ব্রত ত্যাগ হুতাদি সর্বশুভ ক্রিয়ার সাম্যমপি প্রমাদ, এটা প্রমাদ। অনবধানতা দোষ, নামের মহিমাতে অনধবনতা দোষ এসে যাচ্ছে। নাম নাম সংকীর্তন হলেন সংকীর্তন যজ্ঞ সর্বযজ্ঞ সার। অন্য কোনো যজ্ঞের সহিত, অন্য কোনো উৎসবের সহিত, কর্ম জ্ঞানাদি যোগের দ্বারা যে সমস্ত উৎসবাদি হয় তার সঙ্গে নামকে কখনো সমান জ্ঞান করতে হবে না। আর আর একটা আছে, অশ্রদ্ধান দ্বারা শ্রদ্ধাহীন ব্যক্তি অশ্রদ্ধানে বিমুখে পর্ষিনতি, কৃষ্ণ বিমুখ, শ্রদ্ধা নাই, তার নাম মাহাত্ম কিছু শুনতে চাচ্ছে না। সে বড় লোকের ছেলে, তাকে যদি শিষ্য করা যায় তাহলে কিন্তু তার কাছে অর্থ শর্ত পাওয়া যাবে। এই সমস্ত তাকে যদি শিষ্য করা যায় তাহলে গুরুর পক্ষে সেটা তো অপরাধ, অত্যন্ত অপরাধের বিষয়। ধর্ম ইয়ে কি অশ্রদ্ধানে বিমুখে পর্ষিনতি, জ্যষ্ঠোপদেশ সকল কি শিবনাম অপরাধ, এই প্রকার আছে। আর এইটি হল নবম অপরাধ, হলো এইটি যে নাম তো সকলকেই দিতে হবে, কিন্তু মহাপ্রভু বলছেন যারা দেখো তারই কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। তাকে কৃষ্ণ নাম কেন দিচ্ছে, কৃষ্ণের নামটি কী, এ সমস্ত উপদেশ করে তাকে কৃষ্ণ নাম দিতে হবে। তার শ্রদ্ধা নাই, কিছু নাই, সে অন্যদিকে মন করে রয়েছে, বিমুখ, তার বহির্মুখ ব্যক্তি, তার শেষ কিছু শুনতে চাইবে না, তাকে জোর করে দিয়ে নামের মালা ঝোলা দিলাম, এ সমস্ত নামের চরণে অপরাধ হয়ে যায়। গুরুর পক্ষে এটা বলছেন। আর একটা দশম অপরাধ হলো এই, আর দশমটি বলছেন যে নাম মহান্ড নাম মাহাত্ম এত শুনতে শুনে টুনেও, বহু নাম মাহাত্ম শ্রবণ করেও, সুতপি নাম মাহাত্ম জপ প্রীতিরহিত অধম, যে ব্যক্তি সেই নামেতে প্রীতিরহিত হয় সে অত্যন্ত দুর্ভাগা। জপ প্রীতিরহিত অধম তাকে সে কেন হয় সেটা না, অহং মমাদি পারম, অহং মমাভিমান তার বড় বেশি, নানা রকম অহং মমাভিমান, আমি ব্রাহ্মণ, আমি পণ্ডিত, আমি কুলীন, আমি এই সমস্ত নানা রকম সব অহংকার টহংকার আসে। অহং মমাদি পারম নামনি সোপি অপরাধ কৃত, নামের চরণের সেও অপরাধ অপরাধ করে বসে। এটা হলো দশম অপরাধ, সে সাংঘাতিক অপরাধ। এত মাহাত্ম পুনঃ পুনঃ শ্রবণ করতে শ্রবণ করে হ্যাঁ সমস্ত যত সব ইয়ের কথা নারম করে সেটা অগ্রাহ্য করে, সে নামের চরণে মহা অপরাধী হয়। প্রায়ই দেখা যায়, আমার সঙ্গে একদিন এই কিছুদিন আগের কথা, একজন খুব বড় পণ্ডিত স্কলার তিনি এসে বলছেন, ও সব হাইপোথেসিস, সব কল্পনা টল্পনা, ওর সমস্ত কিছু ভগবান ওর সমস্ত কিছু নয়, সব কল্পনা করে হতো কেন এসেছে এসেছে,
একবার সব বিচার করেন। ব্যাসদেবকে একবার উড়িয়ে দিলেন, ব্যাসদেবের জন্য কত পয়সার অভাব হয়েছিল, তিনি বইয়ের দোকান করবেন বলে সন্ধ্যাপ্রাস আশ্রমে না খেয়ে না দিয়ে মানে গ্রন্থ লিখালেন, গণেশকে চার হাত দিয়ে গণেশকে দেখালেন, গণেশকে দিয়ে দেখালেন, এজন্য কোনো মূল্য নাই, ব্যাসের কোনো মূল্য দিচ্ছেন না। যা নিয়ে আমাদের ভারতের যা নিয়ে বৈশিষ্ট্য, পারমার্থিক ভারতের বৈশিষ্ট্য যা জানিয়ে ব্যাসদেব কী করলেন, চার ভাগে বেদ চার ভাগে বিভক্ত করলেন, ইতিহাস পুরাণ এ সমস্ত রচনা করে মনে সুখ পাচ্ছেন, তারপরে আবার এই শ্রীমদ ভাগবত তারপর সংশোধন করে সেই স্বভাব আবার সুখদেবকে পড়ালেন, সুখদেব সেইটা পরীক্ষিত মার্গে শোনালেন, সুখ পরীক্ষিত সংবাদ আবার উগ্রসভা সুত গোস্বামী আবার নবমী টমী চরণে ষাট হাজার ঋষিকে বললেন, ক্রমে ক্রমে যেই পড়াচ্ছে এর কোনো মূল্য নাই, মূল্য জান না তারা। তা আমাদের এই যে কিছু কেউ বিজ্ঞান পড়ুন বা যাই করুন এই সংসার করে এইগুলোরই বহুমানন আছে, কি পরমার্থের কোনো বহুমানন নাই, এটা বড় দুঃখের কথা। আর একটি বিশেষ কথা এই, নাম তো সর্বশক্তিমান, আবার কৃষ্ণ হইতেও নামের মহিমা অধিক কেন, না নামের কৃপা অত্যধিক বেশি, এটা শ্রী রূপ গোস্বামী প্রভু তাঁর নামাষ্টকেতে বলছেন, বাচ্চং বাচক মিত্রে দেয়তি ভবত নাম স্বরূপ উদ্বস্মাৎ পরমেয় মহান্ত তৎক্ষাপি করুন জানিমহে যস্তস্মিন বিহিত অপরাধনে ভব প্রাণী সমন্তাৎ ভাবে দর্শিনে যম পার্শ্ব সবই সদানন্দাম মধ্যতি। নামের নামই অপেক্ষাও নামের করুণা অধিক, এইটা নামের বৈশিষ্ট্য হলো এইটি। আমরা সংক্ষেপে কিছু বৈষ্ণব অবদানের কথা বলতে গিয়ে একটু সময় বেশি নেওয়া হয়ে গেছে, এই জন্য আর এখন আর বেশি বলা সম্ভব হলো না। সব সম্বন্ধ আছে, যেমন চতুষ্ষষ্ঠী ভক্তাঙ্গের মধ্যে মহাপ্রভু কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাঁচটি কেউ ইয়ে করেছেন, বা রূপ গোস্বামী যেহেতু ভক্তির সন্ধান কীভাবে ভক্তির সমৃদ্ধ কেন্দ্রকে বলেছেন পাঁচটি, সাধুসঙ্গ নাম কীর্তন ভাগবত শ্রবণ মথুরাবাস শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন, সবটি দরকার হয়তো সাধুসঙ্গে যে সমস্ত করলে তাহলে শীঘ্র শীঘ্র নামে প্রেমের উদয় হয়। সাধুসঙ্গ কৃষ্ণ নাম সাধুসঙ্গ নাম কীর্তন ভাগবত শ্রবণ মথুরাবাস শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন সকল সাধন শ্রেষ্ঠ এই পঞ্চঅঙ্গ, কৃষ্ণ প্রেম জন্মায় কৃষ্ণের অল্প সঙ্গ, এক অঙ্গ সাধু কিংবা সাধে বহু অঙ্গ, নিষ্ঠা হইতে উপজয় প্রেমের তরঙ্গ। এর মানে হলো যে নিষ্ঠা ব্যতীত এ সমস্ত প্রেম প্রেম লাভের সম্ভাবনা হয় না, নৈষ্ঠিক হতে। তবে শ্রবণেরও দরকার রয়েছে, কীর্তনেরও কীর্তনেরও দরকারই আছে, কীর্তনের প্রাধান্য আছে, যখন সমস্ত প্রথমে যখন ভাগবত আরম্ভ হলো মহারাজ প্রাধান্য আছে, কিন্তু অন্য অঙ্গগুলোকে কৃষ্ণ প্রেম দিতে পারে, এটাই হলো প্রশ্ন। এক অঙ্গ সাধে কিংবা সাধে বহু অঙ্গ, কৃষ্ণের জন্মায় পাঁচের অল্প সঙ্গ, অল্প সঙ্গে দুরূহ অদ্ভুত বীর্য সম্পন্ন বলছেন ভক্তিনাথ ঠাকুর, কিন্তু সব নিষ্ঠার উপরে নিষ্ঠার উপরেতে সেটা ইয়ে করে। আর সাধুসঙ্গের কথা না বললেও সাধুসঙ্গ ব্যতীত কোনো কিছু হবে না, কোনো ভক্তাঙ্গ যাবেন হবে না। এই আরেকটা জিনিস মহারাজ, নাম যেহেতু খুব সহজ সরলভাবে ইয়ে করা যায় বলেই নামকে এত প্রাধান্য, নামকে বলা যাচ্ছে আমাদের ভক্তি সন্দর্ভে বিচার রয়েছে যে শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদসেবনং অর্চনং বন্দনং দাসং সক্ষম আত্মনিবেদনং। এই নবদা ভক্তির মধ্যে বলছেন যে শ্রবণেরও প্রয়োজন প্রয়োজনীয়তা রয়েছে, তবে কীর্তন তো আমাদের স্থাপনী করা যাচ্ছে, তারপরে স্মরণ যদি অন্য ভক্তি করো অন্য ভক্তি কলু করতে তথা কীর্তনাখ্যা ভক্তির সংযোগে নইব, কীর্তনাখ্যা ভক্তিকেই প্রধান আখ্যা দিচ্ছেন, কীর্তন ব্যতীত স্মরণ হবে না। এই জন্য সব শেষে গোস্বামী প্রভু তার উপদেশের মধ্যে দিচ্ছেন যে তন নামচরিতা আদি সুকীর্তনানুস্মৃত্য ক্রমেণ রসনা মনসী নিজ যতিষ্ঠান ব্রজে তদনুরাগী জনানুগমী কালংরাহে দখ কালকের মৃত্যু বোঝে রসারং। রসনা রসনার মন
এটা ক্রম বলছেন, রসনা বলতে গেলে কীর্তন বলতে গেলে তো শ্রবণ আছে, শ্রবণ না হলে কীর্তন হয় না। সে শ্রবণের সুষ্ঠু শ্রবণেতে সুষ্ঠু কীর্তন, আর সুষ্ঠু কীর্তনে সুষ্ঠু স্মরণ ক্রমে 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 চলছে, সবই দরকার আছে। কিন্তু সেই কীর্তনে কি কীর্তনক ভক্তিকেই প্রধান দিচ্ছেন, আর এ তো দিচ্ছেন যে কীর্তন আর কীর্তন ব্যতীত স্মরণে আমাদের মনের যে সমস্ত অনর্থ টনর্থ নিবৃত্ত হয়ে মনঃসংযোগ হতে হয় না, কীর্তন করতে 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 স্মরণাক্ষা ভক্তির ইয়ে হবে। সেই জন্য বলছেন যদ্যপি স্মরণ করি যা তদা কীর্তনাক্ষা ভক্তি অপরিত্যাগে নইব, কীর্তনাক্ষা ভক্তি পরিত্যাগ করতে বলছেন না। তাহা মালিক সেচে নিত্য শ্রবণ কীর্তন জল, যখন আবার কৃষ্ণ ধরণ কল্পকে উঠেছেন সেখানেও শ্রবণ কীর্তন জলসেতন কার্য চলছে। আর কৃষ্ণরা কবিরাজ গোস্বামী বলছেন নববিদ্যা ভক্তিপূর্ণ নাম হইতে হয়, কবিরাজ গোস্বামীর আদি লীলাতেই বলা আছে এটা, নববিদ্ধ ভক্তিপূর্ণ নাম হইতে হয়। যদ্যপি অন্য ভক্তি কলও কর্তব্য তথা কীর্তনাক্ষা ভক্তি সংযোগ নইব, অন্য অন্য ভক্তি করতে হলে কীর্তনাক্ষা ভক্তি সংযোগিতা করতে হবে, কীর্তনটা বাদ দেওয়ার কথা বলছেন না। স্বর্গোস্বামীর যে ভজন, রঘুনাথ দাসের ভজন যা দিয়েছেন কবিরাজ গোস্বামীর চৈতন্য চৈতন্য, তার দেখছেন কোন গোস্বামী তারা নাম সংকীর্তনটা বাদ দিয়ে স্মরণ করেন নাই। গৌর প্রেমানন্দে হরি হরি বল, জয় বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজ কাচার্য অষ্টতর শত শ্রী শ্রীমদ ভক্তি প্রমোদ পুরি মহারাজ কী। জয় সচ্চিদানন্দন সুর মুনি বন্দন ভবভয় খণ্ডন জয় হরে। জয় হরি কীর্তন নাটন ভাতন, জয় হরি কীর্তন নাটন বাতন, কলি মল খাতন জয় হে, কলি মল খাতন জয় হে, নায়ন পুরন্দর বিস্বরূপ স্নেহ জয়, নায়ন পুরন্দর বিস্বরূপ স্নেহ জয়, সম্বর বিষয় খান সম্বর বিষয় রাখলান, জয় লক্ষ্মী বিষ্ণু প্রিয় বিশ্বম্বর প্রিয় হির, জয় প্রিয় কিঙ্কর ঈশান, জয় লক্ষ্মী বিষ্ণু প্রিয় বিশ্বম্বর প্রিয় হির, জয় প্রিয় কিঙ্কর ঈশান, শিশিতয় দৈতরায় মালিনী শ্রীবাস জয়, শিশিতয় দৈতরায় মালিনী শ্রীবাস জয়, জয় চন্দ্রশেখর ছায়।